এবারে শীতের শুরুতেই আমার প্রথম জার্নি যেখানে করলাম সেখানে ক্যাম্পফায়ারের ব্যবস্থা আছে, সামনে সমুদ্র আছে, আর কলকাতা থেকে যে কোনো দিন ৩-৪ ঘন্টার মধ্যে পৌঁছে যেতে পারেন জায়গাটায়। আর যদি চান তাহলে কিন্তু জগন্নাথ দেবেরও দর্শন হয়ে যাবে। জায়গাটা কোথায়? পুরী নয় কিন্তু, কোথায় সেটা জানার জন্য দেখুন, খুব শীঘ্রই আমার চ্যানেলে ভিডিওটি আসছে।